হ্যাঁ বন্ধুরা, আপনারা যা দেখছেন ঠিকই দেখছেন। এখন আপনাদের মোবাইলেও ঠিক এই রকমই সুন্দর মধুর পিয়ানোর আওয়াজ হবে এবং শুধুমাত্র একটা মাত্র সেটিংয়ের মাধ্যমে, তাও আবার কোনো থার্ড পার্টি অ্যাপ ছাড়াই। তো সেটিংসটা কীভাবে সেভ করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব এবং সেটিংসটা সেভ করার পরে আপনারা আপনাদের বন্ধুদের সামনে গিয়ে ডায়ালার প্যাডের এরকমভাবে ডায়াল করবেন এবং তারা যখনই দেখবে আপনাদের ডায়াল প্যাডের এরকম মধুর সুন্দর আওয়াজ বেরোচ্ছে পিয়ানোর, তো তখন তারাও দেখতে চাইবে, জানতে চাইবে সেটিংসটি সম্বন্ধে। তো আমি বলবো সহজে তাদেরকে দেখাবেন না, কারণ আপনি দেখালে পরে আপনার ভ্যালুটা কমে যাচ্ছে। তাদেরকে কিছুক্ষণ একটু তরপান, তারপরে দেখেন, কারণ যতক্ষণ না আপনি দেখাচ্ছেন ততক্ষণ আপনি তাদের মাঝে কুল থাকবেন। তো সেটিংসটি কী এবং কীভাবে সেভ করবেন সেটা আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, নয়তো আপনারা কিচ্ছু বুঝতে পারবেন না। হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে আবার আমি স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে সেটিংসটি কি দেখে নিই। আমরা ফোনের ডায়াল প্যাডে আসার পরে আমরা উপরে সেটিং অপশানে ক্লিক করব। সেটিং অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তোমরা নিচে আসবো, নিচে অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করব। অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করার পর আমরা ডায়াল প্যাড টাচ টোনসে ক্লিক করব। আমরা এখন এরপর আমরা ক্লিক করব টোনসে। দেখুন উপরে যে ডিফল্ট নিচের যে পিয়ানো কি, তো আপনারা এই পিয়ানো কিসটা সেভ করে দেবেন। এটা আমার এমআইয়ের মোবাইল, আপনাদের আলাদা আলাদা মোবাইল হতে পারে, তো সেক্ষেত্রে আলাদা আলাদা টোনও আপনাদের মোবাইলে থাকতে পারে। তো আপনারা একবার চেক করে নেবেন এরকমভাবে সেটিং গিয়ে। তো আপনাদের যদি এমআই মোবাইল হয় তো আপনাদের জন্য তো খুবই ভালো হবে, কারণ আমি পুরো এমআইয়ের মোবাইল থেকে সেটিংসটা দেখিয়ে দিলাম। তো এইভাবে আপনারা আপনাদের মোবাইলের সেটিংসটি সেভ করুন এবং বন্ধুদের সামনে ডায়াল প্যাডটি অন করে তাদেরকে পিয়ানোর এই মধুর আওয়াজটি শোনান এবং তাদের সামনে আপনিও কুল হয়ে যান। এবং আমার ভিডিওটি যদি আপনাদের কাছে সত্যিকার হেল্পফুল বলে মনে হয়ে থাকে তবে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, কারণ এই ধরনের হেল্পফুল ভিডিও নিয়ে এসে আপনাদের জন্য আবার আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। তখন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা, বাই বাই।